what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, like we're dreaming even when we're not. হ্যালো সবাইকে, গুড মর্নিং। কিছু কি বোঝা যাচ্ছে কি হচ্ছে? সারপ্রাইজ। ইয়াম। কৃষ্ণ রাধে। আমার ছানা যাচ্ছে আজকে আমাদের সাথে ক্যাম্পিং এ। দুই ছানা যাচ্ছে। আর অলি, hey baby, are you excited baby? Oh, today we are going with mommy, daddy, Chanya for camping. Let's go. ক্যাম্পিং এ তো ইন জেনারেল প্রচুর জিনিস নিয়ে যেতে হয়, তো সেই জন্য ওই গাড়িটা হচ্ছে পুরোটাই খাওয়া দাওয়া বারবিকিউ। আর ওয়ার্স্ট কেস সিনারিওতে আগের বারে যেরকম ওয়েদার খারাপ হয়ে গেছিলো, তো ওই গাড়িটাতে 5x7 খাট হয়ে যায় মোটামুটি, সব সিট ফেলে দিলে সামনের দুটোকে বাদ দিয়ে। তো ওটা আমাদের ফর এমার্জেন্সি বিছানা হয়ে যাবে। আর এই গাড়িতে বাকি জিনিসপত্র, তো আপাতত এই গাড়িতে সব বেডিংয়ের জিনিস চলে এসছে। আমি এখন একা ড্রাইভার যাব। স্বর্ণর সব জিনিসপত্র এখানে ছিল, অ্যাকচুয়ালি স্বর্ণর এখানেই বসার কথা, লাস্ট মোমেন্টে চেঞ্জ হয়ে গেছে, ওই গাড়িতে চলে গেছে। প্রত্যেকবারের মতন এবারেও একই জিনিস, জায়গায় পাওয়া যাচ্ছে না। একটা স্ট্রেচ অ্যাটলিস্ট 30 থেকে 40 জনা ক্যাম্প লাগিয়ে দিয়েছে ভালো ভালো জায়গাগুলোতে। এখনো আমরা এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছি যদি পাওয়া যায়। যেখানেই যাবো না কেন এই একটা করে কেউ না কেউ দাঁড়িয়েই গেছে। সো ফাইনালি বেশি ঘুরতে হলো না, লাস্টে এখানে আমরা পেয়ে গেছি আমাদের স্পট। এটা বিচ থেকে একটু উঁচুতেই, বিচটা আর একটু নিচেতে। আর গাড়িগুলোকে আমরা ইচ্ছে করে এমনভাবে রাখছি যাতে অন্য কেউ না আশেপাশে আসে। ওই যদি ওদিকে একটা অলরেডি ক্যাম্প আছে আর এদিকেও একটা ক্যারাভ্যান দাঁড়িয়ে আছে, এরা চলে যাবে মনে হয়, বোট ফোট রাখা তো, বোটিং করে চলে যাবে। সো Shana, are you happy we are here? Okay. Hey Ali, are you happy we are here baby? We are here baby. Kocha. Yes. এই দেখো আমাদের স্বর্ণ আর আমাদের ছোট্ট বেবিটা এখানে বসে আছে। আমাদের মহারানী বসে পড়েছে অ্যাজ ইউজুয়াল সবসময়ের জন্য। রান্না বান্না করে এনেছি আমরা, যদি করে এনে কিনে এনেছি, সার্ভ হচ্ছে আর কি এখানে। স্বর্ণ, হোয়াট আর ইউ ডুইং? হ্যাঁ, রাত্রে রান্না হবে একদম। স্বর্ণ, হোয়াট আর ইউ ডুইং? ওরে দাও আলু মেথি পরাঠা। ওহ, ফাটাফাটি এসে গেছে। Ali, if you want to come out, come. কি খাচ্ছেন? একদম ফ্রেশ কোকোনাট। একদম। এবারে এটা আমরা ভেবেছি যে ঘুরতে গেলেও উল্টো পাল্টা, আগে কি হতো প্রচণ্ড বেশি কোল্ড ড্রিঙ্কস খাওয়া যেত, এইসব হতো না, চয়েসগুলো এবার ঠিকঠাক করতে হবে। তো ওই জন্য আমরা এবারে কোল্ড ড্রিঙ্কসের রিপ্লেসমেন্ট হিসেবে কোকোনাট ওয়াটার নিয়ে আসছি। কোকোনাট ওয়াটার আর বাকি স্বর্ণকে বাদ দিয়ে দিলাম, স্বর্ণর মতন খাওয়া দাওয়া করবে, তাহলে আর অতটা অসুবিধা হবে না বলে। অলি স্বর্ণ যা বালি রেখেছিল, অলি ভাবলো স্বর্ণ বলতে অলির ইস্যুর জন্য বালি রেখেছে। অলি ইস্যু করে দিয়েছে। Just take the flag, that's it, just take the flag. অলি সোনা, অলি ভাবতেছিল আমার ইস্যুর জায়গাটা এত ছোট হয়ে গেল কি করে।
প্রচুর যুদ্ধ করে ফাইনালি আমাদের টেন্ট লাগলো। যা হাওয়া, এখন হাওয়াটা মানে প্লেজেন্ট, এই নয় যে ঠান্ডা হাওয়া, খুব ভালো হাওয়া দিচ্ছে। টেন্ট তো লাগছিল না, ফাইনালি লাগলো। স্বর্ণ ঢুকে গেছে স্বর্ণর জায়গায়। স্বর্ণ বেবি বালিশ বালিশ সুজুকে নিয়ে স্বর্ণ is so busy. No, don't close it. There will be no ventilation inside. So we have some visitors. Oh my God, are they coming near our tent? কয়েকটা গাধা এসছে এখানে, খচ্চর খচ্চর। আসো না, what mama? What's my other baby? অলি প্রচুর ঘুরে টুরে এখন এখানে বসে আছে। Why did you open my house? I built that right here. Oh, really? This is my house also. Don't know where we're gonna fly like you did sometimes. Seeing eyes of mine. Love, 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 I wanna be strong, strong. We're doing wrong, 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 but I'll try to fix it. Love, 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 I wanna be strong, strong. We're doing wrong, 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 but I'll change it, change it. So মোটামুটি আমাদের ফুল সেটআপ ডান। Can you please explain? কোথা থেকে কি কাম বিভিন্ন বিভিন্ন, এটা হচ্ছে আমাদের কিচেন, রন্ধনশালা। আচ্ছা, ওখানে হবে হচ্ছে বারবিকিউ। আর চা ফাগুলো কোথায় বানাবো, স্টোভটা কোথায় বসাবো? স্টোভটা ওইখানে বসাতে হবে বিকজ অফ হাওয়া। হ্যাঁ, আর অলি বেবি আমাদের ওখানে খাওয়া দাওয়া করছে, দেখা যাচ্ছে নিশ্চয়ই। হ্যাঁ, ওটা ওর জায়গা থাকার। তো স্বর্ণ বেবি ওদিকে চলে গেছে কাজে। হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম। ট্রেনটা এমনভাবে আছে যে গাড়িটাতেই পুরো হাওয়াটা আটকে যাচ্ছে, ট্রেনটা অতটা হাওয়া আসছে না। আর যেটা আসছে ওটা না থাকলে আবার আমরা রাত্রে ঘুমোতে পারবো না। ওকে, ট্রেনটা এখানে লেগে গেছে। আর এইখানটা একটা সুন্দর জায়গা করে রাখা আছে অলরেডি আগুন জ্বালাবার জন্য, বাট এটা অনেকটা কাছে হয়ে যাবে আমাদের। আমরা এটাকে এই ভিডিওটা তোলার পরে আমরা শিফট করিয়ে দেবো, তাহলে এখানে আমরা কাঠ জ্বালাতে পারবো। কাঠ আনা হয়েছে। এইটা হয়ে গেছে হচ্ছে আমাদের বিছানা, সুন্দর আমাদের কত বড় যে বিছানা হয়ে গেছে, স্বর্ণ বেবি ভেবেছে। আর
আর এখানে বসার পরে ওইদিকে হয়ে গেছে আমাদের টেন্ট লেগে গেছে, টয়লেট টেন্ট এখানে রইলো। আর ব্যাস, বাকি তো সুন্দর চলতেই থাকবে থ্রু আউট দ্য নাইট। কি বলছো গো? চায়ের জন্য ব্যবস্থাটা করেই ফেলি। হ্যাঁ চলো করেই ফেলি, স্টার্ট। এখানে খুব বেশি হাওয়া, ওদিকেই চলো করে নি। হ্যাঁ চলো। উরি বাবা, রেডি। এটা এখানে বসে থাকো না, বার করে নেবো? না, বার করতে হবে। উরি বাবা, স্বর্ণ is doing pee. Oh, nice. I like it. Engineer, yes. Very nice. মহারানী জয় বজরংবলী। হ্যাঁ, চালু হয়ে গেছে। এই দেখো জ্বলছে। লেটস ক্লোজ। মহারানী, ও ল্যান্ড ক্রুজারের মাঝখানে ঢুকিয়ে দিয়েছে, দিয়ে একদম। ও ওদিকে কে বসে আছে গো? ও নিচে বসে আছে। বাবাকে দেখি ওইখানে ঢুকে আছে। হ্যাঁ, আর ওদিকে উত্তাল সমুদ্র ঢেউ হচ্ছে। কত টাকা চাই এটা? না চাফি 10 রিয়াল। 10 রিয়াল। Can you tell? ও বাবা, ওই একজন বেরিয়ে আসছে। চলো চাই। ও বলো। শোনো বলো। ওরে বাবা, এই এখানে এদিকে দেখো, এদিকে 10 রিয়ালের চা। উরি বাবা, চলো চা ফুটে গেছে। 10 রিয়াল চা। উরি বাবা রে, অনেকক্ষণ পরে কষ্ট করে মহারানী চাটা বানালো। এটা তিনজন মিলে আমরা আরামসে বসে এখন চা খাচ্ছি। মজা লাগছে, চা খাচ্ছি ধারে বসে, অথচ বাড়ি যেতে হবে না, তাই না? সত্যি তাই, আর অপূর্ব অভিজ্ঞতা। এই ছুটেছে একজন। পাপু ওরা তেরে আসবে। মহারানী চাটা দারুণ খুব। চা না, কফি, চাফি। অন্যকে দেখো, ওই কিছু গাধা এসেছিল, গাধাকে নিয়ে ছুটতে গেছিল, গাধাকে তাড়াতে গেছে। ওইদিকে গাধাগুলো যাচ্ছে, গাধাকে তাড়িয়ে দিয়ে চলে বন্দুক নিয়ে দাঁড়িয়ে এসছে। ও স্বর্ণ ইজ একদম, হোয়াট ইজ দ্যাট স্বর্ণ? ডাকু। সত্যি ভালো হয়েছে। মোটামুটি টাইম এখন বাজে হচ্ছে 5টা, বলো বাবাই? হ্যাঁ, পুরো আশেপাশে আরো যে কতগুলো গাড়ি চলে এলো। এদিকে আরো দুটো চলে এসছে, ওইদিকে পেছনে আরো দুটো এলো। এখানে অনেকে চক্কর দিতে গেল। ভাগ্যিস তাড়াতাড়ি আমরা এসেছিলাম, নাহলে এরকম ভালো জায়গাও পাওয়া মুশকিল হতো। জনের জন্য কি হয়েছে মহারানী? কি বানিয়েছো? ওই যে ঠান্ডা করা চলছে, নুডলস এন্ড মাফিন। কেন, ইউ আর হ্যাপি? নো, নট হ্যাপি। I'm happy. You made it very nice aeroplane. See, mommy noodles. গোচুরাম কি করছো? তুমি মাথায় কি পড়েছো? কি অবস্থা! বেসিক্যালি ইনি আজকে সকালে গিয়ে এই হেডল্যাম্পটা কিনে এসছে। দেখি দেখাও। হ্যাঁ, এরকম চালু করে, চালু করে। এই দিকটা দিয়ে একটা টিপলে একটা জ্বলে, আরেকটা জ্বলে। আমি যেদিকে তাকাই না কেন এদিকে জ্বলে, এবং একটা ঘোরানোটাও পারা যায়। এই যে এইদিকে দেখা যাচ্ছে, আলোর অভাব নেই। ওদিকে আমাদের হ্যাঁ দেখতে পাচ্ছি তো, অনেক দূর অব্দি যাচ্ছে, অনেকটাই দূর অব্দি যাচ্ছে। আর এখানে আমাদের ফ্ল্যাট
লাইট জ্বলে গেছে, বাকিদের আলো দেখে গিয়ে ভাবছি যে আমাদেরটা কখন জ্বলবে, বলতে বলতেই চালু হয়ে গেছে। আর এখানে আমাদের রেডিও চলছে, স্বর্ণ ওখানে নাচ করছে। Yes, yes, yes. Look, look, look. Light is going to be. Whoa. One is this side. Looking so pretty. Wow, mommy. Great job. As usual, আমাদের ছোট্ট স্বর্ণ তো আর রাখবে না, শুধু যে ড্যাডি পড়বে তা নয়, ড্যাডির সাথে ড্যাডির ছানা এক্সপ্লোরার। ওকে স্বর্ণ দি এক্সপ্লোরার। হাই রে হাই রে হাই রে, আলোয় আলো, আবার ভেতরেও লণ্ঠন জ্বলে গেছে বলছে। আই এদিকে তো জানলা বন্ধ, এদিক থেকে দেখতে পাবো। হেভি হেভি হেভি। এই তুমি ভেতরে আগুন জ্বালিয়েছো, এর ভেতরে কি আগুন জ্বালায় নাকি গো? লণ্ঠন। চলো আমার অলি উঠে গেছে বোধহয় হিসুপে। Sean is working nice. Ollie, you are also doing great. এখন হচ্ছে পুরো সুন্দর অন্ধকার হয়ে গেছে, আর আমাদের টেন্টের আলো পুরো জ্বলে গেছে। এখানে এখানে অলি কম্ম করছে বসে বসে, আর আমরা সবাই মিলে চক করে নিলাম টেন্টে ঢুকে নিয়ে। আর এরপরে চালু হবে হচ্ছে বারবিকিউ। তো আমি এখন মাথায় এটা লাগিয়ে নিয়ে যাচ্ছি তোমাদের দেখাতে আমাদের ওই দেখো সমুদ্র দেখতে পাওয়া যাচ্ছে, অনেক দূরে এখন। ভালোই ঠান্ডা লাগছে এবার আস্তে আস্তে, বেশ হেভি শীত লাগছে। আপাতত ওই জন্য আমরা খাবো পরে, কিন্তু আগে একটু বনফায়ারের আগুনটা জ্বলে যাক, তাহলে একটু ঠান্ডাটা কমে যাবে। চলো, রাধে কৃষ্ণ। ভরে গেছে কিন্তু বাবাই। আর এদিকে এখন ব্যবস্থা হচ্ছে বারবিকিউ এর, সুন্দর সুন্দর বারবিকিউ হবে। হ্যাঁ বেবি, এদিকে বনফায়ারের ফায়ার, ওদিকে বারবিকিউ এর ফায়ার, একদম হেভি ব্যাপার। এদিকে এটা একটা বান্ডিল হয়ে গেল, আর একটা বান্ডিল চলছে। আরে সামওয়ান ইজ হিয়ার। আরে বাবা কি করছো গো? তো মাথায় কি এটা? উরি বাস ফাটাফাটি। এটা কি কি হচ্ছে দেখি কই। চিকেন গ্রিল, স্বর্ণর মাখানি, আর এখানে হচ্ছে যে ওফ ফাটাফাটি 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 ব্যাপার। ওগুলো কিছু না, ওগুলো বাইরে থেকে ফেলে দিল, স্কিনটা পুড়ে গেছে, অন্য কিছু না, স্কিনগুলো ফেলে দিয়ে তো খাবো আমরা। ওকে, এদিকে খাবার সার্ভ হয়ে গেছে। কেমন হয়েছে? ভালো হয়েছে তো? আরে বাস, থ্যাংক ইউ। Yes, I'm bringing. Sharna, how are you eating, Mama? Good. Sharna is watching movie and Sharna is watching here. Great. আমি আমারটা খাবার নিয়ে চলে আসছি। আমাদের অলি বেরিয়ে এসছে। এখন অলি বেরিয়ে এসে বুঝতে পারছে না যে কোথায় যাবে। অলি শোনা, যাও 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 যাও। উড়ি বাবারি বাবা, যাবে এখন ওই ভেতরের দিকে যাবে, দেখো না। এদিকে প্রনটা হয়ে গেল,
ও যা হচ্ছে প্রনটা, উরি বাবা একদম পুরো জাতা হচ্ছে প্রনটা, ফাটাফাটি ফাটাফাটি। ওদিকে জ্বলছে সুন্দর বনফায়ার, তারপরে এদিকে বারবিকিউ। স্বর্ণসোনা আর কি চাই বলো ক্যাম্পিং লাইনতে? ওই দেখো বন্ধ করে দিল বনমাস। কি গো ভালোই তো জ্বালাচ্ছ, উড়িয়ে সাটা পুরো তুবড়ি। আরেকবার হোক, আরেকবার আরেকবার, হেভি লাগছে দেখতে। রাত বাজছে, আরো কাঠ দেওয়া হচ্ছে, হেভি লাগছে। সব লাইট আমাদের অফ হয়ে গেছে, একমাত্র ওই টেন্টের লাইট জ্বলছে আর আগুনটা জ্বলছে, অপূর্ব লাগছে। আর তার সাথে আকাশে মানে পুরো ছেয়ে গেছে তারা, দেখা যাচ্ছে না ঠিকই, বাট প্রচুর তারা, আজকে পুরো ক্লিয়ার স্কাই। এদিকে একজন রাত বাজছে বলে টাইম দেখে নিয়েছে জোয়ার ভাটা কখন হবে, গিয়ে দেখছে সমুদ্রের জল বাড়ছে কি বাড়ছে না। কি গো জল বাড়ছে? হ্যাঁ জল বাড়েনি তো, আচ্ছা বাড়বেও না, লেখা আছে লো হাই টাইড, সো নো ইস্যু, জল অনেক দূরে। ভালোই হয়েছে, প্রথমবার আমরা তিনজন মিলে ক্যাম্পিং করলাম। হ্যাঁ হ্যাঁ প্রথমবার তিনজন না চারজন, অলিও চলে এসছে। ওয়েদার ভীষণ ঠান্ডা আর চারিদিকে পুরো টেন্টের চারিধারে জলবিন্দু, একদম ছোট ছোট ছোট, যেখানেই হাত লাগছে জল লাগছে হাতে। আর রাত্রিবেলা প্রচন্ড টেম্পারেচার ড্রপ করে যায়, আমরা সব ডবল ডবল কম্বল নিয়ে ঘুমিয়েছি কালকে। এই যে জল এরকম ভাবে জল জমে গেছে পুরো, যেরকম টেন্টেতেও আর সেরকম গাড়ির মধ্যেও সর্বত্র। আর আমাদের ছানারা এখনো ঘুমাচ্ছে এদিকে, এই অলি উঠে গেছে, স্বর্ণ এখনো ঘুমাচ্ছে। কালকের আগুনটা কিন্তু খাসা ছিল, এখনো গরম আছে এখনো। ই হে তাই তো, ওয়াও তুমি বড় এর উপর একটু লাফিয়ে নাও। আমরা মোটামুটি ব্রাশ টাশ করে ফ্রেশ হয়ে নিলাম, এখন হচ্ছে চা বসছে আর পেছনে রেডিও বাজছে, আর এদিকে আরেকজন চলে এসছে। আমার সানগ্লাসটা লাগবে, রোদ লাগবে। ইহা হলো আজকে আমাদের চায়ের ভিউ। চা ফুটতে শুরু করে দিয়েছে, কাপ আনতে পাঠিয়েছি,
এখানে রাখা আছে স্বর্ণর জন্য মাফিন, বা স্বর্ণ খাবে কিনা জানি না। আমরা বিস্কিট দিয়ে চা আপাতত খেয়ে নেবো। ব্রেকফাস্টের অপশান হিসেবে ভাবায় যে প্যানকেক, তো প্যানকেক বানানো খুব ইজি। আর আমরা মিক্সারটাই ফুল নিয়ে চলে আসছি, একদম স্টোভে বসে প্যানকেক খাওয়া যাবে। উরি বাবা, একদম ফুল রেডি তো। ব্যাস, চা নিয়ে এবার বসে পড়া হলো একেবারে সমুদ্রের ধারে। মহারানী, চাটা খুব ভালো হয়েছে, খুব সুন্দর, একদম মজাদার ওয়েদার, মজাদার সমুদ্র। তার মাঝখানে বসে আমরা, এই পেছন দিকটা হচ্ছে যে গাড়ি, এখানে আলটিমেটলি বসার জায়গা, রেডিও অন আছে আপাতত। আর মুড়া ভাঙছে, দেখো কি অবস্থা। এই আবার ঢুকে গেল। কালকের এখান থেকে এখনো ধোঁয়া বেরোচ্ছে, ভাবা যায়? এত ঠান্ডা ছিল রাত্রিবেলায় বাইরে, মানে ভাবার বাইরে। 16 ডিগ্রি ছিল। 16 ডিগ্রি, ভাবা যায়? আজকে যে ক্যাম্পিংটা হয়েছে সেটা আগের বারের থেকে অনেক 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 দিক থেকে বেটার হয়েছে, কারণ আমরা আগের বারে ফার্স্ট টাইম এসেছিলাম, যখন যেটা সফল হয়েছে আর কি ক্যাম্পিং করতে। তো কিছু কিছু ভুল আমরা যেগুলো করেছিলাম আগের বারে, রাত্রিবেলা অনেক দেরি করে শুয়েছিলাম, 1টা অবধি, হ্যাঁ, এক্সাইটমেন্টে ঘুমিয়ে আসছিল না। তো এবারে আমরা সেটা করিনি, আমরা 10টাতেই শুয়ে পড়েছি। কারণ সত্যি কথা, রাত্রিবেলায় খাওয়া দাওয়ার পরে আর তো সেরকম কিছু অ্যাক্টিভিটি থাকে না, আমরা একদম 10টায় শুয়ে পড়েছি। হ্যাঁ, স্বর্ণ ঘুমালো 10:15, আমরা ঘুমিয়ে গেলাম 10:30। তাই জন্য রাত্রিবেলায় ভালো করে ঘুম হয়েছে। শুধু ওর চিন্তা ছিল 12টার মাঝরাতে জোয়ার আসার কথা, তো ও আরেকবার উঠে গিয়ে জোয়ারের জলের উচ্চতা দেখে এসেছে কতটা জল। তো আমরা এস্টিমেট করেছিলাম এখানে জল উঠবে না, তো ওইটা খুব ভালো হয়েছে। রাত্রিবেলা ঘুম ভালো না হলে না সকালটাও ভালো লাগে না, পরেরগুলোও ভালো লাগে না, মনে হয় যেন গা ম্যাচ ম্যাচ করছে। তো এইটা আমরা ফার্স্ট খুব বাজে একটা ভুল করতাম, যে দেরি করে শুতাম। অন টাইম শোয়া, অন টাইম ওটা, 6টায় 5:30টায় ঘুমিয়ে গেছে অ্যাকচুয়ালি। আর সেকেন্ড হচ্ছে খাওয়া দাওয়া, আমরা বাড়িতে যেরমভাবে খেতাম আমরা এখানেও সেরম ঘুমাচ্ছি, এই খাচ্ছি। Hey Ollie, good morning. Ollie baby, good morning. ওলে পুচু বাবা, ঘুমু হয়ে গেছে তোমার? আচ্ছা আচ্ছা আচ্ছা। গুড মর্নিং অলি বলতে বলতে তো আরেকজন গুড মর্নিং। গুড মর্নিং সোনিয়া। গুড মর্নিং মামি। আমাদের দুই ছানা একসাথে ঘুম থেকে উঠে গেছে আজকে। কি ব্যাপার, কি ব্যাপার, হেভি ব্যাপার। উরি বাবারে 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 বাবা, উরি বাবারে, উরি বাবারে, এ কি তো অলি গলু গলু করে দেখছে। অলি প্রথমবার নাইট ক্যাম্পিং করলো। হ্যাঁ, অনেক কোঅপারেটিভ। হ্যাঁ, স্বর্ণারই মতো। রাত্রিবেলা অলিকে খুলে দেওয়া হয়েছিল যাতে ভালো করে ঘুমাতে পারে। সকাল হয়েছে, তা আবার এখন বাঁধন লেগে গেছে, কারণ কোথায় যে টুম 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 করে ঘুরে বেড়াবে। এই যে চললে এক্সপ্লোর করতে। নে এবার যা যা, কোথায় যাবি যা। ও মা,
Huh? What is happening here? Oh, Sharna, what are you doing? Making tea. For whom? For you. Wow. What is this? This is what? This is tea. And that is milk. Sharna নিজের জন্যই বানাচ্ছে গো। ওলে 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 আমার সোনাটারে কেউ নেই তোকে হেল্প করার জন্য রে। তুই একা একাই বানাচ্ছিস। ও বাবা, আবার ওপেনও করছে রে। ওরে ওরে ওরে। আমাদের এখানে ক্যাম্প সাইটের পাশে এই জায়গাটা থেকে হঠাৎ করে দেখছি কিছু দেখতে পাওয়া যাচ্ছে। অ্যাকচুয়ালি এখানে টার্টেল আছে প্রচুর। আমি জানি না ক্যামেরা দেখতে পাওয়া যাবে কিনা। লেট মি ট্রাই। টার্টেল টার্টেল ওরা কি জলের ভেতরে আছে, মাঝে মধ্যে মুখ বাড়াচ্ছে, তো আমরা দেখতে পাচ্ছি না। লেটস সি, উই ক্যান সি if we can see any one of them. ওই I don't know ক্যামেরা দেখা গেল কিনা, দুটো একসাথে ছিল। অপূর্ব লাগছে দেখতে। ওরা মানে ঢেউগুলো যে ভাঙছে, ওই ভাঙার আগের মুহূর্তে ওদেরকে দেখতে পাওয়া যাচ্ছে, কারণ ওরা জলের নিচে আছে। এখানেই দাঁড়িয়ে আছে, ওই যে ভেসে বেড়াচ্ছে টার্টেলটা। ও অসম অসম। এখন স্বর্ণকে নিয়ে যাচ্ছে দেখাবার জন্য। পুরো এখানটা পেবেল বিচের মতনই, জানো, ফুল অফ পেবেল। ওয়াটার ওয়াজ আপ টু দিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি এখানে আসে মা, এখানে ওয়াটার আসে কেন, মানে এত মাছ কি করে আসে? হ্যাঁ, পর্কুপাইন ফিশ। আমরা অ্যাকচুয়ালি অনেকটাই উঁচুতে আছি। Did you see mama? হ্যাঁ, এই জায়গাটা করে আছে দুটো। Let's see. I don't know whether it's visible in the camera. Let's check. If they can come out. I saw a big one. Yes. Yeah. Because you can see more now. Oh, that side also once. Yes. Oh my god, I feel that. Yes, it's very nice. এখন এরা যাচ্ছে সমুদ্রে টাচ করতে। টাচ। আমি এখানে কত বড় বড় দুটো টার্টেল দেখতে পাচ্ছি। দে আর সো কিউট। পুরো সুইমিং করছে ওশেনের এতে। এত সুন্দর ওয়েভ আসছে না, পুরো ভিজিবল এখন। একজনের ব্রেকফাস্ট অলরেডি চলছে, আমাদের অলি বাবার ব্রেকফাস্ট চলছে এদিকে। আর উড়ি বাবা, সমুদ্রের ধারে কি চলছে গো এটা? প্যানকেক মিক্স। উড়ি বাবা রে মহারানী, ফাটিয়ে দিচ্ছ তো বলে ইয়া। এদিকে চলছে। ভগবান, তুমিই পারো, তুমিই পারো। বানাও বানাও, দেখি কি আপনার লেসি, দেখি কিরকম হয়েছে। হচ্ছে মনে হচ্ছে গন্ধ পাচ্ছি। আরে বাবা, তুমি তো এখানেই তোমার দোকান খুলে দিয়েছো গো। হ্যাঁ, এটা কি জিনিস মহারানী? আরে প্যানকেক, প্যানকেক। ই বাহ, একটু আগে যেটা গোলা চলছিল সেটা এখন শুরু হয়ে গেছে এখানটায়। শোনো, ঢাকনাতে ভরে গেছে। আরে ক্যাম্পিং এ তো এটাই তো আইডিয়া, প্যান দিয়ে ঢাকনা করে দাও। হ্যাঁ, আরে যেখানে যা পাওয়া যায়, তাই তো। শোনো, লুক দিস ওয়ান, why mommy is making this here? কত বাবল है। উড়ি বাহ, ফাটাফাটি। প্যানকেকের সাইড ডিশ তৈরি হচ্ছে এখন, চিকেন সসেজ। জমে ক্ষীর, ফুল ইংলিশ ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট নিয়ে আমরা বসে পড়লাম। ইয়ামি ব্রেকফাস্ট। থ্যাংক ইউ মহারানী। Welcome. So good.
Yum. Sana, how is it? So after breakfast, now it's time to pack up and go back home. Finally, our camping is over. Let's go back home, baby. Yeah. জোয়ার বাড়তে শুরু করেছে, 12টায় ফুল জোয়ার আছে। আবার টার্টল দেখতে পেলাম। আমাদের মোটামুটি গোছানো কমপ্লিট, দেখতেই পাচ্ছ কিছু নেই আর, যেটুকুনি আছে কুইকলি নিয়ে আমরা বাড়ি যাবো। So it was the best camping so far, right Babai? It was a really really nice. স্বর্ণে এখন পরের প্ল্যান করতে শুরু করছে, কোথায় কোথায় যেতে পারে, এখন বাড়ি যাবে না। স্বর্ণ is never ever happy with the ending. Happy? Are you sure? Okay. Okay, now let's go back home. আশা করি তোমাদের আমাদের সাথে এই ক্যাম্পিংয়ের এক্সপিরিয়েন্সটা খুব ভালো লাগলো। চলো আবার দেখা হবে অন্য একদিন, অন্য একটা নতুন এক্সপ্লোরেশন নিয়ে। টিল দেন, বাই বাই।